হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আবারও নতুন একটি রিক্রুটমেন্ট আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রিম জব থেকে। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তার একটাই কারণ, সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে থেকে কিন্তু অ্যাপ্রেন্টিস পোস্টের রিক্রুটমেন্ট নোটিশ জারি হয়েছে নতুন একটি। তো আজকে কিন্তু আমরা দেখে নেবো এখানে কোন কোন পোস্টে তোমাদের অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ করা হচ্ছে, কতদিন পর্যন্ত তোমাদের আবেদনটি চলবে, এছাড়া আবেদনের লাস্ট ডেট থেকে শুরু করে অ্যাপ্লিকেশন ফি কোনো রকম লাগছে কি লাগছে না, ডিটেলস কিন্তু আমরা দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলবো বন্ধুরা, তোমরা যারা এখনও ড্রিম জব টেক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অথচ আমাদের ভিডিওটি দেখছো, তো তোমাদের বলবো অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম আপডেট এই চ্যানেলের তোমাদের মিস যাবে না। তো বন্ধুরা, নেক্সটে আরও ভালো ভালো আপডেট আসছে তোমাদের জন্য, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা, চলো এবার আমরা অফিসিয়াল নোটিশে চলে যাব এবং প্রতিদিনের মতো সমস্ত রিক্রুটমেন্ট আপডেট সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে ডিটেলস আলোচনা করে নেব। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে থেকে কিন্তু রিক্রুটমেন্ট নোটিশটি প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে পার্সোনাল ডিপার্টমেন্ট ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার অফিস বিলাসপুর থেকে কিন্তু রিক্রুটমেন্ট নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে বলেছে সাবজেক্ট এঙ্গেজমেন্ট অফ অ্যাক্ট অ্যাপ্রেন্টিস ইন সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে বিলাসপুর ডিভিশন ফর দি ইয়ার 2023-2024 আন্ডার অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 অ্যান্ড অ্যাপ্রেন্টিসশিপ রুলস 1962। তো বন্ধুরা, তোমাদের এখানে কিন্তু 1961 অ্যাপ্রেন্টিস অ্যাক্ট এবং অ্যাপ্রেন্টিস রুলস 1962 অনুসারে কিন্তু 2023-24 নতুন অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্টের নোটিশ কিন্তু জারি হয়েছে বিলাসপুর ডিভিশন থেকে। তো এখানে কিন্তু তোমাদের কি বলেছে, এখানে বলেছে অনলাইন অ্যাপ্লিকেশন থ্রু দি ওয়েবসাইট www.apprenticeshipindia.gov.in ফ্রম 3/5/2023 টু 3/6/2023 11:59 PM পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ আবেদনটি কিন্তু তোমাদের মার্চের 3 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন তোমরা লাস্ট করতে পারবে তোমরা জুনের 3 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে বলেছে ইনভাইট from the eligible candidate for engagement as trade apprentice under Apprentice Act 1961 in Bilaspur Division of South Eastern Railway following designated trade। অর্থাৎ তোমরা যেই সমস্ত ট্রেডগুলি এখানে বলা আছে এই সমস্ত ট্রেডের মধ্যে যদি তোমরা আইটিআই করে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে। তো আইটিআই পাস যারা ট্রেড আছো তারা কিন্তু সকলে আবেদন করতে পারবে তোমাদের নির্দিষ্ট ট্রেডে এখানে শূন্যপদ থাকলে। তোমাদের এখানে যে ট্রেডে নিয়োগ করা হচ্ছে কার্পেন্টার, এখানে কিন্তু তোমাদের 25টি শূন্যপদ আছে, যার মধ্যে ইউআর ক্যাটাগরির জন্য 9টি, ইডাব্লিউএস এর জন্য 3টি, ওবিসির জন্য 7টি, এসসির জন্য 4টি, এসটির জন্য 2টি, টোটাল 25টি আছে। এর মধ্যে এক্স সার্ভিসম্যান 3টি আছে, পিডব্লিউডির জন্য 1টি আছে। কোপাতে তোমাদের আছে টোটাল 100টি শূন্যপদ। এখানে তার মধ্যে 40টি আছে ইউআর ক্যাটাগরিতে, ইডাব্লিউএস এ 10টি, ওবিসিতে 27টি, এসসিতে 15টি, এসটিতে তোমাদের আছে 8টি। টোটাল কিন্তু 100টি শূন্যপদ আছে। এক্স সার্ভিসম্যানের জন্য 10টি আছে, পিডব্লিউডির জন্য 4টি আছে। ড্রাফটসম্যান সিভিলে তোমাদের কয়টি শূন্যপদ আছে আমরা দেখে নেবো। এখানে কিন্তু টোটাল 6টি শূন্যপদ আছে। এরপরে ইলেকট্রিশিয়ানে তোমাদের 105টি শূন্যপদ আছে, যার মধ্যে 42টি আছে ইউআর ক্যাটাগরির জন্য, ইডাব্লিউএস এর জন্য 11টি, ওবিসির জন্য 28টি, এসসির জন্য 16টি, এসটির জন্য 8টি, টোটাল 105টি শূন্যপদ আছে। এর মধ্যে ইলেকট্রিশিয়ানে কিন্তু তোমাদের এক্স সার্ভিসম্যানদের জন্য 11টি শূন্যপদ আছে, পিডব্লিউডির জন্য 4টি আছে। ইলেকট্রনিক্স মেকানিকে তোমাদের 6টি শূন্যপদ আছে, 2টি আছে ইউআর ক্যাটাগরিতে, ওবিসির জন্য 2টি আছে, ইডব্লিউএস এর জন্য 1টি, তারপরে এসসির জন্য 1টি আছে। তারপরে তোমাদের ফিটার পোস্টে নিয়োগ করা হচ্ছে 135টি শূন্যপদ আছে, এখানে 54টি ইউআর ক্যাটাগরির জন্য, ইডব্লিউএস এর জন্য 14টি, ওবিসির জন্য 36টি, এসসির জন্য 21টি, এসটির জন্য 10টি এবং এক্স সার্ভিসম্যানের জন্য 14টি, পিডব্লিউডির জন্য 5টি, টোটাল 135টি শূন্যপদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তারপরে মেশিনিস্টে তোমাদের 5টি শূন্যপদ আছে, পেন্টারে তোমাদের 25টি শূন্যপদ আছে, প্লাম্বারে 25টি শূন্যপদ আছে, তার মধ্যে 9টি আছে ইউআর ক্যাটাগরি, 3টি আছে ইডব্লিউএস, 7টি আছে ওবিসির জন্য, 4টি এসসির জন্য, 2টি এসটির জন্য, 4টি এক্স সার্ভিসম্যানের জন্য, 1টি পিডব্লিউডির জন্য। তারপরে তোমাদের মেকানিক, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনারের জন্য কোনো রকম শূন্যপদ নেই। শিট মেটাল ওয়ার্কারের জন্য তোমাদের 4টি শূন্যপদ আছে। স্টেনোতে ইঞ্জিনিয়ারিং তোমাদের আছে তোমাদের 25টি শূন্যপদে, ঠিক আছে। 9টি আছে ইউআর এর জন্য, ইডব্লিউএস এর 3টি আছে, ওবিসিতে 7টি আছে, এসসিতে 4টি আছে, এসটিতে 2টি আছে।
এরপরে তোমাদের টার্নারে নিয়োগ করা হচ্ছে 8টি শূন্যপদ আছে, 3টি ইউআর, একটি ইডব্লিউএস, 2টি ওবিসি, একটি এসসি, একটি এসটি, এক্স সার্ভিসম্যানের জন্য একটি আছে। তারপরে 40টি শূন্যপদে তোমাদের নিয়োগ করা হচ্ছে ওয়েল্ডারে, 16টি আছে ইউআর, 4টি আছে তোমাদের ইডব্লিউএস, 11টি আছে তোমাদের ওবিসিতে, 6টি আছে এসসিতে, 3টি এসটিতে, 4টি এক্স সার্ভিসম্যান, 2টি পিডব্লিউডিতে। তারপরে ওয়্যারম্যানে নিয়োগ করা হচ্ছে 15টি শূন্যপদ আছে, 6টি আছে ইউআর এর জন্য, 2টি ইডব্লিউএস, 4টি ওবিসি, 2টি এসসি, একটি এসটি, 2টি এক্স সার্ভিসম্যান, একটি পিডব্লিউডিতে। ওয়্যারম্যানে তোমাদের 15টি নিয়োগ করা হচ্ছে তোমরা দেখলে, ঠিক আছে। এবং গ্যাস কাটারে কোনো রকম শূন্যপদ নেই। ডিজিটাল ফটোগ্রাফারে তোমাদের নিয়োগ করা হচ্ছে 4টি শূন্যপদে, তার মধ্যে 2টি আছে ইউআর ক্যাটাগরির জন্য, একটি ওবিসি, একটি এসসি। টোটাল তোমাদের কিন্তু এখানে সবগুলো ট্রেড মেলে তোমাদের নিয়োগ করা হচ্ছে 548টি শূন্যপদে, ঠিক আছে। তার মধ্যে 215টি ইউআরএস আছে সব ট্রেড মেলে, তারপরে ইডব্লিউএস এ 59টি, ওবিসিতে 148টি, এসসিতে তোমাদের 85টি, এসটিতে তোমাদের 41টি, এক্স সার্ভিসম্যানে 58টি, পিডব্লিউডিতে তোমাদের 21টি, টোটাল 548টি শূন্যপদে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এডুকেশনাল অ্যান্ড টেকনিক্যাল কোয়ালিফিকেশন বলেছে মাস্ট হ্যাভ পাস 10 ক্লাস এক্সামিনেশন আন্ডার 10+2 সিস্টেম অর ইটস ইকুইভ্যালেন্ট, মাস্ট হ্যাভ পাস আইটিআই কোর্স ইন রিলেভেন্ট ট্রেড ফ্রম এ রিকগনাইজড ইনস্টিটিউট। অর্থাৎ তোমাদের যে ট্রেডগুলোতে এখানে ভ্যাকান্সি আছে সেই ট্রেডের গুলির মধ্যে নির্দিষ্ট ট্রেডে যদি কোনো একটিতে তোমাদের এখানে তোমাদের আইটিআই করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে, এবং সাথে কিন্তু তোমাদের এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে 10+2 এক্সামিনেশন বোর্ড থেকে, ঠিক আছে। এজ লিমিট সম্পর্কে কি বলেছে দেখে নেবো। এখানে বলেছে দি ক্যান্ডিডেট শুড হ্যাভ কমপ্লিট 15 ইয়ার অফ এজ অ্যান্ড শুড নট হ্যাভ কমপ্লিটেড 24 ইয়ার অফ এজ অ্যাজ অন 1/7/2023। আপার এজ লিমিট 5 years for SC/ST candidate, 3 years for OBC and 10 years ex serviceman and PWD candidate। তো বন্ধুরা 15 থেকে 24 বছরের মধ্যে বয়স হলে তোমরা আবেদন করতে পারবে 1/7/2023 অনুসারে, এবং 5 বছরের ছাড় পেয়ে যাবে SC/ST হলে, এবং 3 বছর ছাড় পেয়ে যাবে ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেট হলে, এবং 10 বছর ছাড় পেয়ে যাবে এক্স সার্ভিসম্যান এবং পিডব্লিউডি ক্যাটাগরি ক্যান্ডিডেট হয়ে থাকলে। এবং প্রত্যেকটি ক্যাটাগরির জন্য এখানে ডেট অফ বার্থ মেনশন করা আছে, তোমরা এগুলো একটু দেখে নেবে। এবং দি পিরিয়ড অফ অ্যাপ্রেন্টিস অ্যান্ড স্টাইপেন্ড, ঠিক আছে। সিলেক্টেড ক্যান্ডিডেট উইল বি এঙ্গেজ অ্যাজ অ্যাপ্রেন্টিস অ্যান্ড দে উইল আন্ডারগো অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং ফর এ পিরিয়ড of 1 year for each trade. They will be paid stipend during their training as per the rules of state government of Chhattisgarh. Their training will be terminated after the completion of their apprentice. অর্থাৎ তোমাদের 1 বছরের জন্য কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ে নেওয়া হচ্ছে। তোমাদের ট্রেনিং কমপ্লিট হয়ে গেলে কিন্তু তোমাদের আবার তোমরা কোর্সটি থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে, ঠিক আছে। ক্রাইটেরিয়া সম্পর্কে কি বলেছে, মেরিট লিস্ট সিলেকশন ক্রাইটেরিয়া সম্পর্কে দি ফলোইং ক্রাইটেরিয়া ইন প্রেসক্রাইব ফর প্রিপারেশন অফ মেরিট ইন দি সিলেকশন টেকিং দি অ্যাভারেজ অফ দি percentage marks obtained by the candidate in both matriculation with minimum 50% aggregate marks and ITI category giving equal weightage of both। অর্থাৎ তোমাদের এখানে আইটিআই প্লাস মাধ্যমিকের নম্বর তোমাদের যোগ করে টোটালের উপরে কিন্তু ভিত্তি করে তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে। তারপরে কিন্তু তোমাদের মেডিকেল সার্টিফিকেট অর্থাৎ মেডিকেল এক্সামিনেশন তোমরা দেবে, তারপরে কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করা হবে। এবং এখানে লাস্ট ডেট আবেদনের তোমাদের জুন মাসের 3 তারিখ পর্যন্ত তোমরা লাস্ট আবেদন করতে পারবে। জেনারেল ইনস্ট্রাকশন টু দি ক্যান্ডিডেট এখানে বলেছে অ্যাপ্লিকেশন মাস্ট বি সাবমিটেড অনলাইন অনলি, apprenticeshipindia.org এর অফিসিয়ালে তোমাদের আবেদন করতে পারবে। SC/ST OBC কমিউনিটি শুড আপলোড রিসেন্ট কাস্ট সার্টিফিকেট তোমাদের আপলোড করতে হবে। ক্যানভাসিং ইন এনি ফর্ম শ্যাল ডিসকোয়ালিফাই দি ক্যান্ডিডেট, ঠিক আছে। তো বন্ধুরা সমস্ত ইনফরমেশন এখানে দেওয়া আছে, তোমরা নোটিশটি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা ওখান থেকে ডিরেক্টলি ক্লিক করে ডাউনলোড করে দেখে নিয়ে ভালো করে পড়ে তারপরে তোমরা আবেদন করবে। তো বন্ধুরা তোমাদের এই অ্যাপ্রেন্টিসশিপ রিক্রুটমেন্ট সম্পর্কে ডিটেলস বলা হলো। বিলাসপুর ডিভিশন থেকে যে অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্টের নোটিশ জারি হয়েছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক অ্যান্ড শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে তোমরা এই চ্যানেলের সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাও। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।